চল চল এখানে আমরা বসি তাহলে। হ্যাঁ হ্যাঁ চল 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 আজ থেকে আমরা এখানেই থাকবো, কি বলিস? জায়গাটা কিন্তু খুব ভালো, খুব মজা হবে এখানে থাকলে। কিন্তু আমাদেরকে কেউ ধরে নিয়ে যাবে না তো? এই জঙ্গলে কে আসবে আমাদেরকে ধরতে? এই দেখ ওদিকে দেখ কি যেন আসছে রে। চল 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 পালাই পালাই চল চল। যা, পাখিগুলো উড়ে গেল, ধরতেই পারলাম। কত দূর যাবি তোরা? আমি আসছি তোদের পেছনে।